বলেছিলে না আজকের পর থেকে তুমি আমার সাথে আর কোনো সম্পর্ক রাখবে না? পারলে পারলে দূরে সরে থাকতে কি? তাহলে এই ফুল ফুলসজ্জা বধূবেশ। তুমি আমাকে ভালোবাসো শুধু এইটুকু প্রমাণ করার জন্যই এত সব আয়োজন করেছি আমি। আমার খুব ইচ্ছে হচ্ছিল আজ রাতেই তোমাকে দেখবো। আমি দেখছি, মন ভরে দেখছি।